আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। এটার দাম চাচ্ছি মাত্র 34,000। এটার দাম চাচ্ছি মাত্র 85,000, মাত্র 62,000 টাকা। এটার দাম চাচ্ছি মাত্র 71,000 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে সাইদ বাইক সেন্টারের পক্ষ থেকে নতুন একটা বাইকের ভিডিও নিয়ে আসলাম। আজকে আমাদের শোরুমে অসংখ্য বাইক আছে। এই বাইকগুলো আমরা দেখাবো এবং কাগজপত্র রেজিস্ট্রেশন কি অবস্থায় আছে, কোন বাইকের প্রাইস কেমন, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানাবো। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের কাছ থেকে বাইক নিলে আপনারা আজীবন কাগজ গ্যারান্টি পাবেন, কাগজ আজীবন ইনশাল্লাহ গ্যারান্টি। এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠিয়ে থাকি। কোনো ভাই যদি দূর থেকে আসতে নাও পারেন, আমাদের সাথে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলে কিছু টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারের মাধ্যমে আপনাদের ঠিকানায় বাইক পাঠিয়ে দিব। বাকি টাকা গাড়ি হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে গাড়ি আপনারা নিতে পারবেন। তো ফার্স্টে আমি দেখাবো পালসার 150 সিসি সিঙ্গেল ডিস্কের একটি বাইক। এটা 2011 মডেল, যশোর নাম্বার, ফুল টাকার কাগজ, 28 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, 1 টাকারও কাজ নাই ইঞ্জিনে, আউটসাইডে 1 টাকারও কাজ নাই। এটার দাম চাচ্ছি মাত্র 85,000 টাকা। এরপরও কাস্টমার সরাসরি এসে চালিয়ে দেখে শুনে দামাদামি করে নিতে পারবে, কথা বলার সুযোগ আছে। পাশে দেখাবো বাজাজ ডিসকভারি 100 সিসি 4 গিয়ারের গাড়ি। এটা ঝিনেদার নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট, হাফ টাকার কাগজ করা আছে। এটার দাম চাচ্ছি মাত্র 78,000 টাকা। এখানেও কথা বলার সুযোগ আছে। গাড়িটা সুপার ফ্রেশ আছে, ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে, তেলে মাইলেজও খুব ভালো পেয়ে যাবেন ইনশাল্লাহ, 60+ মাইলেজ পাবে কাস্টমার। এর পাশে আছে আমরা দেখতে পাচ্ছি হিরো এইচএফ ডিলাক্স। এটা সাতক্ষীরা নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন, মূল মালিকের আইডি কার্ড, এ টু জেড সবকিছু কমপ্লিট আছে, ফুল টাকার কাগজ। দাম চাচ্ছি মাত্র 62,000 টাকা। এরপরও কথা বলার সুযোগ আছে। এর পাশে আছে টিভিএস মেট্রো প্লাস। এটা আপনার নন ডিস্কের গাড়ি, ঝিনেদা নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, সবকিছু রেডি আছে। দাম চাচ্ছি 78,000 টাকা। এটা চলা আছে, মিটার না দেখে তো বলা যাচ্ছে না, এটা 10,162 কিলো সামথিং চলা আছে, একদম জেনুইন, ইঞ্জিন কন্ডিশন এখনো আনটাচ অবস্থায় আছে। এটার দাম চাচ্ছি মাত্র 78,000 টাকা। এখানেও কথা বলার সুযোগ আছে কাস্টমারের। এটা ভাই আপাতত বিক্রি হয়ে গেছে, হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে, বায়না হয়ে গেছে, এর জন্য এটা দিলাম না। তবে এইরকম আরেকটা বাইক আছে, আমি দেখাবো। এর পাশে আছে হিরো স্প্লেন্ডার প্লাস, চুয়াডাঙ্গার নাম্বার, হাফ টাকার কাগজ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, সবকিছু কমপ্লিট আছে। দুইটা টায়ার এখনো পর্যন্ত অরিজিনাল আছে, ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে। এই বাইকটার দাম চাচ্ছি আমরা মাত্র 77,000 টাকা। তারপরে কাস্টমারের কথা বলার সুযোগ আছে, যেহেতু এটা সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম, কাস্টমার দেখে শুনে সীমিত কিছু কম করে নিতে পারবে। এর পাশে আছে হিরো স্প্লেন্ডার প্লাস, এটা যশোর নাম্বার, হাফ টাকার কাগজ। এটার দাম চাচ্ছি মাত্র 71,000 টাকা। এরপরও কথা বলার সুযোগ আছে। এটা এই হিরো বাইক গুলো মূলত আপনার তেলে 60+ পাবে। তিনটা হিরোর ইঞ্জিনে 1 টাকার কাজ নাই। এর পাশে আছে হিরো স্প্লেন্ডার প্লাস, এটা ঝিনাইদহ নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ড, দুইটা টায়ারই নতুন টায়ার। টায়ার যে কন্ডিশন আছে ইনশাল্লাহ 2-3 বছরে চেঞ্জ করা লাগবে না, একদম ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো, 1 টাকারও কাজ নাই। এটার দাম চাচ্ছি, এটারও 78,000 টাকা দাম চাচ্ছি। এরপরও কথা বলার সুযোগ আছে, কাস্টমার চাইলে কথা বলে নিতে পারবে। এর পাশে আমরা দেখাচ্ছি হিরো এইচএফ ডিলাক্স, যশোর নাম্বার, এটা 2020 মডেল। গাড়ির কন্ডিশনটা অনেক ভালো আছে, ইঞ্জিন এখনো আনটাচ অবস্থায় আছে। বাইকটা রান করেছে 30,000 কিলোমিটার সামথিং। আমাদের এখানে কোনো বাইকের মেটার, টেম্পারি বা কাগজ ভোগযোগ এরকম কোনো গাড়ি আমরা কিনি না, কাগজ আজীবন গ্যারান্টি। যে নিবে, যদি মনে করে নাম ট্রান্সফার করে নেবে, নাম ট্রান্সফার করে দেবো, যদি মনে করে এফিডেভিট করে নেবে, এফিডেভিট করে দেবো। এটার দাম চাচ্ছে আমরা মাত্র 70,000 টাকা। তারপরও কিছু কথা বলার সুযোগ আছে, হ্যাঁ মাত্র 70,000 টাকা হিরো এইচএফ ডিলাক্স। এর পাশে আছে
ডায়ং 80 সিসির বাইক, কুষ্টিয়া নাম্বার, ফুল টাকার কাগজ। যারা মূলত খুবই কম প্রাইসের ভিতরে বাইক খুঁজতেছে তাদের জন্য এই বাইকগুলো মিনিমাম 60-65 তেলে যাবে। সার্ভিস, এগুলো তেল সার্ভিস অনেক ভালো, ইঞ্জিন কন্ডিশন মোটামুটি অনেক ভালো আছে। পেছনের টায়ার কন্ডিশনটা ভালো, সামনেরটা একটু দুর্বল আছে। তাছাড়া দুইটা মাঠগাড়ি নতুন, ইঞ্জিন অনেক ভালো কন্ডিশন আছে। এটার দাম চাচ্ছি মাত্র 34,000 টাকা। এরপরে কথা বলার সুযোগ আছে। এর পাশে আছে টিভিএস মেট্রো প্লাস, মেহেরপুরের নাম্বার, অ্যানালগ নাম্বার, 10 বছরের কাগজ করা আছে। 1 লিটার তেলে 60-65 মাইলেজ পাবে, 100 সিসির বাইক। তো এগুলো সিলিন্ডার অনেক ছোট। এই বাইকটার দাম রাখা হয়েছে মাত্র 44,000 টাকা। 44,000 টাকা, নন সেলফের বাইক। এখানে কথা বলার সীমিত সুযোগ আছে। এর পাশে আমরা দেখাবো রানার চিতা, 100 সিসির বাইক, সেলফ স্টার্ট, যশোর নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ফুল টাকার কাগজ। 28 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, ফুল টাকার কাগজ, আর কাগজের কোনো ঝামেলা নাই। এই বাইকটার দাম চাচ্ছে আমরা মাত্র 38,000 টাকা। মাত্র 38,000 টাকায় ফুল টাকার কাগজের গাড়ি। এরপরে কাস্টমার আসলে সীমিত কিছু কথা বলার সুযোগ আছে। এর পাশে দেখাবো টিভিএস মেট্রো প্লাস। এটা আপনার ঝিনাইদহ নাম্বার, দুইটা টায়ারই অরিজিনাল টায়ার, ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো, ইঞ্জিন এখনো আনটাচ অবস্থায় আছে। বাইকটা চলেছে 20,000 কিলোমিটার, 20,518 কিলোমিটার সামথিং চলেছে। ইঞ্জিন এখনো আনটাচ অবস্থায় আছে। এটার দাম চাচ্ছি মাত্র 76,000 টাকা। ঝিনাইদহ নাম্বার, নাম ট্রান্সফার, এনি টাইম, তেলে মাইলেজ অনেক ভালো পেয়ে যাবেন। এর পাশে আছে ডিসকভারি 100 সিসি 4 গিয়ারের একটি বাইক, সাতক্ষীরা নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এরপর একটা কিস্তি দেওয়া আছে, হাফ টাকার পরে একটা কিস্তি দেওয়া আছে। এই বাইকটার দাম চাচ্ছে আমরা মাত্র 76,000 টাকা। 4 গিয়ারের গাড়ি, তেলে অনেক, মাইলেজ অনেক ভালো পাবে। ডিসকভারি গাড়িগুলো তেলের জন্য মূলত চলে। ইঞ্জিন এখন অবস্থায় যে অবস্থায় আছে কোনো কাজ নেই, 1 টাকারও কাজ নেই। ইঞ্জিন কন্ডিশনটা অনেক ভালো আছে। আর এগুলো মিটার দেখে না কেনাই ভালো। বেশি পুরনো বাইকগুলো আমি কাস্টমারদেরকে বলি যে আপনারা মিটার দেখে কিনবেন না, যেহেতু মিটার কমানো যায় বাড়ানো যায়, কন্ডিশন দেখে নেবেন। এটার দাম দিয়েছি 76,000 টাকা। এরপরও কথা বলার সুযোগ আছে। এর পাশে আছে অ্যাপাচি আরটিআর, 150 সিসির বাইক। এটা হাফ টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার, নাম ট্রান্সফার পসিবল, ইঞ্জিন অনেক সুন্দর অবস্থা আছে। এই গাড়িটা আমি নিয়ে আসার সময় 115 পর্যন্ত তুলেছি, তারপর হাতে পিক আপ ছিল। ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো আছে। গাড়িটার কালার টালার যেখান থেকে দেখছেন একদম অরিজিনাল। গাড়িটা এখনো ধোয়া নেই, মাত্র নিয়ে আনিছি, এখনো ধোয়া মোছা করা হয়নি। দুইটা টায়ারে অনেক ভালো কন্ডিশন আছে। এটার দাম চাচ্ছে 1,07,000 টাকা। আজকের ভিডিও 1,05,000 টাকা দাম দিয়ে দিলাম। এরপরে যদি কোনো ভাই আমাদের শোরুমে আসে, কিছু সম্মানীয় করার চেষ্টা করব, কথা বলার সুযোগ আছে। এর পাশে আছে টিভিএস মেট্রো প্লাস, 16 মডেল, হাফ টাকার কাগজ করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এটার দাম দিচ্ছি মাত্র 58,000 টাকা। মাত্র 58,000 টাকা আজকে দিয়ে দিব টিভিএস মেট্রো প্লাস। এটা হাফ টাকার কাগজ কমপ্লিট আছে। এরপরও কাস্টমারের কথা বলার সুযোগ আছে ভাই। আর আমাদের শোরুমে প্রত্যেকটা গাড়ি কাগজের গ্যারান্টি আছে। আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা সদর, জাফরপুর বিজিবি ক্যাম্প, ক্যান্টিন গেটের সামনে, সাইদ বাইক সেন্টার। শোরুমের প্রোপাইটার মোহাম্মদ আবু সাইদ। আমি বর্তমানে ম্যানেজারের দায়িত্বে আছি, আমি মোহাম্মদ রাকিব। আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা সদর, জাফরপুর বিজিবি ক্যাম্প, ক্যান্টিনের সামনে। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চাইলে সেখান থেকে কন্ট্যাক্ট করে আমাদের শোরুমে আসতে পারেন। এবং কেউ যদি দূর থেকে বাইক নিতে চান তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে গাড়ি পাঠিয়ে থাকি। ইনশাল্লাহ এর আগেও প্রচুর গাড়ি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠাইছি। কুরিয়ারের পাঠানো সিস্টেম, গাড়ি দেখবেন পছন্দ হবে, 8 থেকে 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে। করলে আপনার আইডি কার্ড দিলে আপনার নামে গাড়ি একবার এফিডেভিট করে আমাদের শোরুমে চালান মেমো দিয়ে গাড়ি কুরিয়ারে পাঠিয়ে দেবো কন্ডিশনে। গাড়ি হাতে পাওয়ার পরে বাকি টাকা কুরিয়ারেই পরিশোধ করবেন, আমাদেরকে সরাসরি দেওয়া লাগবে না। গাড়ি নিবেন, দেন কুরিয়ারে টাকা পরিশোধ করবেন। তো আমাদের শোরুমে আসার জন্য প্রত্যেকটা দর্শককে অনুরোধ থাকলো, গাড়ি কেনেন আর না কেনেন এক কাপ চা খেয়ে যাবেন। এই বলে আমার কথা আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।